রেডি স্যার? অন্তন কি করে? রেকর্ড হচ্ছে? আচ্ছা। হ্যালো ফুডিজ, আজকে আমরা আবারও চলে আসছি একটা বুফে করতে। সেটা হচ্ছে বাংলা মোটর অবস্থিত ওয়াটারফলে। তারা সপ্তাহে 7 দিনই আপনাকে লাঞ্চে এবং ডিনারে 790 টাকায় 15টার আইটেমের একটা বুফে দিবে। এখন অনেকেই বলতে পারেন যে 790 কমে, অনেক কমে, মানে 500 টাকায় আরও বেশি আইটেমে অনেক জায়গায় বুফে দেয়। বাট আমরা অনেক জায়গায় রিভিউ পাইছি যে ওই জায়গার বুফেগুলোর থেকে এই জায়গার বুফের কোয়ালিটি ভালো। কোয়ান্টিটি যেরকম দরকার, কোয়ান্টিটির সাথে সাথে আমাদের কোয়ালিটিও দরকার। সো আমরা এখানে আজকে চেক আউট করবো, দেখা যাক। ওকে, তাদের বুফের পাশাপাশিও তাদের একটা মেনু কার্ড আছে, যেটার মধ্যে অনেক অনেক অপশন আছে। থাই অ্যান্ড চাইনিজ কুজিন আছে, দেন তাদের বিরিয়ানি কর্নার আছে, তাদের কন্টিনেন্টাল কর্নার আছে, অ্যান্ড সবশেষে তাদের সেট মেনু টাইপের আছে এবং স্টুডেন্ট মিলও আছে। অ্যান্ড ও আচ্ছা, আমার সব থেকে পছন্দের জিনিস ডেজার্ট অ্যান্ড শেকস। আমি আর কি বলতে চাই, আমরা আগে জানতাম না, এখানে এসে জানছি এদের একটা অফার চলতেছে, বাই ওয়ান গেট ওয়ান। বুফে বাই ওয়ান গেট ওয়ান চলতেছে। 790 টাকায় আসলে একজনের করে দিলে আর একজন ফুললি ফ্রি। হ্যালো ফুডিস, সো আজকে ওয়াটারফলে হচ্ছে আমরা মোট বাফেটের জন্য 15টা আইটেম পেয়ে গেছি। অ্যান্ড 15টা আইটেমে আমরা অ্যাপিটাইজার নিয়ে আসছি এবং সাথে আরও হচ্ছে 1টা 2টা 3টা 4টা আইটেমও নিয়ে আসছি। সো আগে অ্যাপিটাইজারটা দিয়ে স্টার্ট করি। সো এটা হচ্ছে থিক থাই স্যুপ। যদিও থিক থাই স্যুপ হলো স্যুপটা একটু পাতলা, তারপর হচ্ছে টেস্ট করে দেখা যাক। আর এটা হচ্ছে অন্তনটা দেখে মনে হচ্ছে একদম পারফেক্টলি ভাজা হয়েছে, কোথাও বার্ন টাইন দেখতে পাচ্ছি না। বাট স্যুপটা দেখা যাক। স্যুপটা একটু পাতলা, আমার জন্য একটু পাতলা, যেহেতু আমি অনেক বেশি থিক পছন্দ করি। সো এটা থাই স্যুপ। ফার্স্ট একটু মুখে নিয়ে দেখি। জিনিসটা অনেক পাতলা হলেও অনেক টেস্টি, স্পাইসটা অনেক মজা লাগে। হ্যাঁ, একটা লেমনের একটা ফ্লেভার আছে খুব কড়া, ওটার জন্য অনেক মজা লাগে। মেইনলি এটা স্পাইসের জন্য, স্পাইসের কিছু একটা দারুণ খেলা করছে ওরা এটার জন্য। লাইক অনেক রকম একটা স্পাইস ধাক্কা দেয়, প্রত্যেকটা টেস্ট বারে এক একটা ফ্লেভার ধাক্কা দিচ্ছিল। সো স্যুপটা অনেক ভালো ছিল। আচ্ছা, সো অন্তনটা দেখি। অন্তনের কিছু পার্টটা হচ্ছে যে এখনও ভালো ক্রিস্পি। বাফেটের একটা জিনিস আমরা খেয়াল করি, সেটা হচ্ছে ক্রিস্পিনেসটা পাওয়া যায় না, যেহেতু ওরা রেখে দেয় ক্রিস্পিনেসটা চলে যায়। বাট এটা দেখেন স্টিল সো ক্রিস্পি। হ্যাঁ, সো আমরা পুরোটা বাদ দিয়ে চিকেনের পার্টটা টেস্ট করে দেখি। অন্তনটা টু সিম্পল ছিল, তেমন কোনো চিকেন পাইনি, তেমন কোনো ফ্লেভার পাইনি, বাট ইটস গুড। সো এই আইটেমটার মধ্যে হচ্ছে রাইস, ব্যাংকক স্টাইল ভেজিটেবল, আর একটা চিকেন চিলি আর চিকেন ফ্রাই। সো আমরা হচ্ছে ব্যাংকক স্টাইল ভেজিটেবলটা দিয়ে ট্রাই করে দেখি। ও, আমার এখানে একটা ফেভারিট জিনিস আছে, সেটা হচ্ছে বেবি কর্ন। বেবি কর্ন আমার অনেক ফেভারিট। গুড, ভেজিটেবলটা অসম। আচ্ছা, এটা হচ্ছে এখন চিকেন চিলি। সো চিকেন চিলিটা টেস্ট করা যাক। মাংসটা মুখে দিলে এত সুন্দর করে গলে যাচ্ছে, মেল্ট হয়ে যাচ্ছে। লাইক হালকা একটা দাঁতের কামড় বসলে একদম পুরো মিশে যায় মুখের মধ্যে। অনেক মজা চিকেন চিলিটা। অ্যান্ড দ্য লাস্ট থিং, এই চাইনিজ মেনুর মধ্যে সেটা হচ্ছে চিকেন ফ্রাই। সো আমরা চিকেন ফ্রাই শুধু টেস্ট করে দেখি এটা কী অবস্থা। কালারটা দেখতে পারতেছেন, কোথাও কোনো বার্ন্ট নেই, একদম পারফেক্ট। এবং ওরা এই চিকেন ফ্রাইয়ের ভিতরেও মাংসের মধ্যে আমি দেখতে পারতেছি কিছু চিলি সসের মতো ফ্লেভার, একটা মিষ্টি ফ্লেভার। সেটা আই গেস চিলি সসের জন্য।
ওকে গাইস, সো আমার হাতে হচ্ছে কি বাংলা আইটেমগুলো আছে। এটা হচ্ছে আপনাদের চিকেন বিরিয়ানি তাদের, যেখানে বেশ ভালো অ্যামাউন্টের চিকেন আছে, সাথে হচ্ছে বিফ ভুনা, ভেজিটেবল কোপ্তা অ্যান্ড জালি কাবাব। Wow. Wow. Real. রাইট, আমি যেটা বলছি ওদের চিকেনের কুকিং প্রসেস রিয়েলি অসাম। ভেজিটেবল কোপ্তা, ভেজিটেবল কোপ্তা হলেও আমার কাছে মনে হয় এটার মধ্যে হালকা একটু মাংস ইউজ করা হয়েছে, কারণ স্বাদটা রিয়েলি অসাম। না, গুড, ভেরি গুড। ওয়েট, পুরো পিসটা আমি নিই, তারপরে দেখা যায়। গ্রেভিটা অনেক মজার, মানে প্রচুর গ্রেভি, স্টিকি, মানে এটা খুবই মজার। আর তাদের ফিরনি আছে, কম সুইট যাদের পছন্দ তাদের জন্য ফিরনিটা পারফেক্ট। এটা আমার এক ফ্রেন্ডের বাসার ফিরনির কথা মনে করেছে, তার চিনি ছাড়া ফিরনি করতো, তার থেকে একটু সুইট বাট মজা। সো আমার কাছে বেস্ট আইটেম ছিল তাদের গরু ভুনা, যদি আমার ঠিকতে ফার্স্টে কষ্ট হয়েছিল, বাট ওইটা ওদের বেস্ট আইটেম আমি মনে করি। আর আমার জন্য হচ্ছে যেটা ছিল সেটা হচ্ছে ব্যাংকক ভেজিটেবল। ব্যাংকক ভেজিটেবলটা ইয়াম ছিল, সুপার ইয়াম ছিল। ওদের অ্যাকচুয়ালি প্রত্যেকটি মানে দুইটা আইটেম বাদে প্রত্যেকটাই খুব ভালো ছিল, তো তার মধ্যে থেকে একটা চুজ তো করাই লাগবে। আর বেসিক্যালি একটা যদি জিনিস আমি বলবো ইমপ্রুভ করা লাগে সেটা হচ্ছে অন্থন, এটা বাদে এভরিথিং ওয়াজ সুপার। আই উইল সে জালি কাবাব, এই দুইটা বাদে যদি ওদের আপনারা অনেকেই বলবেন যে আইটেম অন্যান্য রেস্টুরেন্টগুলো থেকে কম, বাট আইটেম কম হলেও ভাইয়া এগুলোই খেয়ে শেষ করতে পারবেন আর এই কোয়ালিটির সাথে সবাই টেক্কা দিতে পারবেন। আপনারা দেখতেছেন এই মানে প্লেসটা হিউজ অ্যান্ড আপনার এখানে বুফেটের জন্য আপনার কনভেনশন সেন্টারও এটা ওয়ান সিট আপে 120, রাইট? না, ওয়ান সিট আপে হচ্ছে আপনি 175 পিপল একসাথে খেতে পারবেন। অ্যান্ড হচ্ছে ওদের এই কনভেনশন সেন্টারে কোনো ভাড়া দেওয়া লাগবে না, আপনার জাস্ট খালি খাওয়ার খরচটা দিবেন। মিনিমাম হচ্ছে আই গেস 175 পিপল আপনার এখানে অ্যারেঞ্জমেন্ট হবে, ম্যাক্সিমাম আই গেস আপ টু 500 আপনি যে কটা ব্যাচ খাওয়াবেন। সো এখানে আপনি চাইলে যে কোনো অনুষ্ঠানও করতে পারেন। তো পার্টি, ইয়া গুড। অ্যান্ড সো গাইজ, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন অ্যান্ড সাবস্ক্রাইব।